ভারত এক জাগ্রত বিগ্রহ। ভারত কেবল মৃত্তিকা, নদ নদী, পাহাড় পর্বতের সমষ্টি নয়, কিংবা দেশবাসীর একটি সমষ্টিগত নামমাত্র নয়। ভারত একটি জীবন্ত সত্তা, এতখানি জীবন্ত যে বলা যেতে পারে যেন শিব। ভারত ভগবতী দেবী, যদি তিনি ইচ্ছা করেন তাহলে মানুষের মূর্তিতে নিজেকে প্রকাশ করতে পারেন। যেমন ব্যক্তি মানুষের রয়েছে অন্তরাত্মা, যা তার আসল সত্তা, যা তার ভবিষ্যৎকে অল্প বিস্তর প্রকাশে নির্ধারণ করে চলে, তাই হলো দেশের আত্মা, জাতির অন্তরের আস্থা হয় মূল কেন্দ্র। দেশে যা কিছু সুন্দর, মহৎ, শ্রেষ্ঠ ও উদার, সে সবই উৎস। প্রকৃত দেশপ্রেমী দেশের এই অন্তরার উপস্থিতিকে অনুভব করে স্পর্শ, গ্রাহ্য, বাস্তব সত্য রূপে। কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের প্রাণী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আজ 15ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। বিশ্বের দরবারে ভারতের আজ 80তম স্বাধীনতা দিবস। আমরা স্বাধীন ভারতের নাগরিক। তবে একটা প্রশ্ন, আমরা সবাই কি সত্যি অর্থে স্বাধীন? না, মানে আমরা কতটা সর্বাঙ্গীন উন্নতি করেছি তা অবশ্যই মননের দিক থেকে তা বাহুল্যতা বলা কঠিন, বা বলতে পারেন বিচারাধীন। না না, আপনারা আবার হে হে করে তেড়ে আসবেন না প্লিজ। প্রযুক্তিগত, শিক্ষাগত আরো অনেক দিক আছে, তার কথা বলছি না। বলছি আমরা মনের মুক্তি কি পেয়েছি? আপনারাই বিচার করুন না। যাই হোক, বছরে 15ই আগস্ট আর 26শে জানুয়ারি বড় ধুমধাম করে আমরা বিভিন্ন অনুষ্ঠানে এক উন্মাদনায় বড় বড় ভাষণ দিই। বাস, তারপর আমাদের সব দায়িত্ব শেষ। এই যে রাজনীতির মোড়কে ধর্মের নামে সাধারণ মানুষের জীবন আজ বিপন্ন, আধুনিকতার নামে আজ দিশেহারা আমাদের যুব সম্প্রদায়। তারা জানে না কিসের উন্মাদনায় তারা দৌড়চ্ছে। এখন আত্মসুখ, আত্মঅভিমান, আত্মবিনোদন, ব্যাস। আর তার জন্য অর্থ ও ক্ষমতা অর্জনই এখন একমাত্র মূলমন্ত্র। আজ সবাই ক্ষমতার লড়াইয়ে বিধ্বস্ত। বিচারের নামে আজ হয়ে গেছে প্রহসন। তাই তো আজ বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আসুন না, আমরা পারস্পরিক পরশ্রীকাতরতা, আক্রোশ, হিংসা, সমস্ত বিভেদ বিভাজন সব ভুলে একটা নতুন সমাজ গড়ে তুলি। তখনই ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটির ভাষায় বলতে পারি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের কাছে, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরে, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করে, যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়,
অজস্র সহস্র বীর চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসে। পৌরসেরে করেনি শতধা নিত্য যেথা, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নিত্যয় আঘাত করি প্রীত, ভারতের সেই স্বর্গে কর জাগরিত। ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্নভূ, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষের মহান দেশ। নারী তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নারী গো ভয়ের রেশ। রঙিন ভাষায় ভাষণ, তবু আসন একই সমান। তোমার জনম তলে গোমা, এদেশ এদেশ আমার এদেশ। এই মাটিতে জন্মেছি মা, জীবন মরণ তোমার শরণ, তোমার চরণ ধুলি বাবা। এদেশ এদেশ আমার এদেশ। ধন্য হয়েছি ধন্য গো। এদেশ এদেশ আমার এদেশ। ধন্য হয়েছি ধন্য গো। এদেশ এদেশ আমার এদেশ। ধন্য হয়েছি ধন্য গো। চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলা সুফলা মলয়া যশী তালা। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে, শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার
জন্মেছি এই দেশে। যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ 10 বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট, তাকে ডাকুন। তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে, যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকে তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই বর্ষায় উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন। তার কানে কানে বলুন, हम बुलबुले है इसकी, ये गुलिस्ता हमारा, सारे जहां से अच्छा হিন্দুস্তা আমারা। সবাইকে সব বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচমাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ, আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে, আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা তোমরা सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे টেঙ্গানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপরে ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জল সেচে আর হাড়ের ফসফেটে খুনের চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা বুকের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙ্গালের পাথরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে
আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ। বৃষ্টি আসবে, ঘাতকের স্টেন গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আরেকটু পরে প্রতিটি মরাখাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে, ভারতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংরার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত, ভাষা জঠর, উপড়ে আনা কলজে ফোঁটা ফোঁটা অশ্রু রক্তঘাত, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম। স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদারবাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। উদয় বন্ধুর পন্থা যুগ যুগ